এসির কার্যক্ষমতা নিশ্চিত হতে রেটেড ইনপুট পাওয়ার সম্পর্কে ধারণা থাকা জরুরি, কেননা রেটেড ইনপুট পাওয়ারের উপর এসির কার্যক্ষমতা নির্ভর করে। রিজনস টু বাই ওয়ালটন এসির এই পর্বে আমরা বাজারে বিদ্যমান অন্যান্য এসির প্রাপ্ত তথ্যের আলোকে ওয়ালটন এসির রেটেড ইনপুট পাওয়ার সম্পর্কে জানব। বাজারে বিদ্যমান বিভিন্ন ব্র্যান্ডের এসির চেয়ে ওয়ালটন এসির রেটেড ইনপুট পাওয়ার তুলনামূলকভাবে সবচেয়ে কম। এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে ওয়ালটন এসির ওয়েবসাইট ভিজিট করুন এবং অন্যান্য ব্র্যান্ডের এসির তথ্যের সাথে পার্থক্যমূলক যাচাই করুন। এসি কেনার সময় এসির ইনডোর অথবা আউটডোরে দেয়া টেকনিক্যাল স্পেসিফিকেশন স্টিকারে কুলিং রেটেড ক্যাপাসিটি 100% আছে কিনা তা দেখে নিন। ওয়ালটনের 1 টন 5.5 স্টার এসির রেটেড ইনপুট পাওয়ার 690 ওয়াট, যা বাজারে বিদ্যমান অন্যান্য এসির ক্ষেত্রে 1200 ওয়াট পর্যন্ত পাওয়া যায়। ওয়ালটনের 1.5 টন এসির রেটেড ইনপুট পাওয়ার 1240 ওয়াট, যা বাজারে বিদ্যমান অন্যান্য এসির ক্ষেত্রে 1880 ওয়াট পর্যন্ত পাওয়া যায়। ওয়ালটনের 2 টন এসির রেটেড ইনপুট পাওয়ার 2010 ওয়াট, যা বাজারের অন্যান্য এসির ক্ষেত্রে 2410 ওয়াট পর্যন্ত পাওয়া যায়। এসি কেনার ক্ষেত্রে সঠিক তথ্য যাচাই করুন এবং সেরা ও সর্বোচ্চ কার্যক্ষমতার এসি কিনুন। ওয়ালটন এয়ার কন্ডিশনার, কমফোর্ট উইদাউট কম্প্রোমাইজ।